আজকে তোমাদের সাথে আরো একটা পিআর আনবক্সিং শেয়ার করব, তবে এটা কোনো পার্টিকুলার ব্র্যান্ড থেকে নয়, অ্যাফিলিয়েট প্রোগ্রাম প্ল্যাটফর্ম থেকে এসেছে, যার নাম হচ্ছে উইসলিং। আর এই কন্টেন্ট ক্রিয়েশন লাইফে আমার ইউজ করা ফার্স্ট অ্যাফিলিয়েট প্ল্যাটফর্ম হলো উইসলিং, এবং আমার ফার্স্ট পে কোনো ব্র্যান্ড থেকে নয়, এই অ্যাফিলিয়েট প্ল্যাটফর্ম থেকে আমি আর্ন করেছিলাম। এবং বিউটি ক্রিয়েটারদের জন্য তারা একটা নতুন প্রোগ্রাম লঞ্চ করেছে যার নাম হলো গ্লো গেটার, তাই তারা আমাকে এত ভালো ভালো কিছু প্রোডাক্ট পাঠিয়েছে। ফার্স্টেই ছিল ফক্সটেল থেকে হুলা হুপ বডি ওয়াশ, দেন বেয়ার অ্যানাটমি থেকে ছিল হেয়ার স্প্রে যা স্ক্যাল্প থেকে ড্যান্ড্রপকে রিডিউস করবে। নেক্সট ছিল সুইস বিউটির এই লিপ অয়েলটা, দেন বি বডি ওয়াশ থেকে 7% গ্লাইকোলিক অ্যাসিড এক্সফোলিয়েটিং বডি স্টিক। এগুলো সবকিছু আমি ফার্স্ট টাইম ইউজ করবো এবং ভালো হলে অবশ্যই রিভিউটা দেবো। বাট মার্সের দিস লিকুইড হাইলাইটার আই অলরেডি হ্যাভ, আর এটা ভীষণ সুন্দর। নেক্সট আমি অনেক দিন ধরে ভাবতাম মার্সের এই লিপ মিস ড্রিপটা নেবো, এন্ড ফাইনালি আমি এটা পিয়ারে পেয়ে গেছি, এবার ট্রাই করা যাবে। নেক্সট ছিল বি বডি ওয়াশ থেকে ম্যাগনেসিয়াম রিচ বডি লোশন, এন্ড ইন্ডি অয়েল থেকে স্লিক হেয়ার স্টিক। সো এখানে দেখানো সমস্ত প্রোডাক্ট আমি ট্যাগ করে দিলাম, তোমরা চেক করে নিও।